Hello all the students, welcome to Grammar Village. We can say English is the key to success of your child. Okay, আমাদের বিগত ক্লাসগুলোতে ছিল এর সাউন্ড ওয়ার্ডের সাথে কিভাবে প্র্যাকটিক্যালি হয় এবং বির সাউন্ড পিকচারের সাথে কিভাবে ম্যাচিং করে হতে পারে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সির সাউন্ড প্র্যাকটিক্যালি ওয়ার্ডের সাথে বা রিডিং পড়ার সময় কিভাবে ম্যাচ করতে পারে। ওকে, সো আজকে সিনে আমরা কথা বলবো। সির কিন্তু দেখেন কয়েকটা অ্যাকসেন্ট আছে, সি ফর সা এবং সি ফর কিন্তু ক। সো এখানে মেজর কথা হলো যে সিতে কখন ক আর সিতে কখন স হয়, এটা কিন্তু আমরা অটোমেটিক অবশ্যই গ্র্যাজুয়ালি শিখে গেল। বাট আমি একটু হিন্ট দিতে থাকি, যদি কখনো সির পরে ই আই ওয়াই থাকে তাহলে উক্ত সির উচ্চারণ কিন্তু স হয়ে যাবে। আমি আবারও বলছি, যদি সির পরে ই আই ওয়াই থাকে তাহলে সির উচ্চারণ স, এ সারা বাকি যে সি আমরা পাবো উক্ত সির উচ্চারণ কিন্তু খ। Okay, understand? So what is the sound of C? Ka, ka, or the ka? What is the sound of C? Ka, ka, ka. What is the sound of C? Ka, ka. আমরা যদি এখন প্র্যাকটিক্যালি যদি আমরা ছবির সাথে অ্যাডজাস্ট করে পিকচারের সাথে অ্যাডজাস্ট করে বলি তাহলে সিতে কি কি দেখা যাবে? Okay, C for ka, ka, ka. Cat. What is the sound of C? Ka, ka, and ka for cat. cat. এখানে মনে আছে আমরা যে প্রথম ক্লাসে যে এবিসিডির যে কারেক্ট অ্যাকসেন্ট শিখেছিলাম এ টু জেড, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে বলতে পারি কা ফর কা, এ ফর এ cat, টি ফর টা cat, ka a cat, ta cat. Okay, then I can go another picture. Car. What is the sound of C? Ka, ka. So C for ka, A for a ka, R for r, car. Ka a r, car. Ka a ka, R for r, car. Okay, then I can go another picture. Cake. Okay, what is the sound of C? Ka, ka. So যদি এখানে ব্যাখ্যা করি যে আসলে কেক কি করে হলো, যদি কখনো এ প্লাস কনসোনেন্ট প্লাস ই থাকে তখন ওই ক্ষেত্রে কিন্তু আমরা এই উচ্চারণ করব, রাইট? সো এটা কেক না হয়ে কেক হবে। কি হবে? কেক। সো কিভাবে হতে পারে? সি ফর খা, সি ফর খা, খা এ খে কা, কেক। এবং এখানে লক্ষণীয় আরেকটা ব্যাপার হলো, যদি কোনো ওয়ার্ডের শেষে ই থাকে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু উচ্চারণের সময় কিন্তু ইর উচ্চারণ হয় না, বাট লেখার সময় কিন্তু অবশ্যই আমরা লিখব। What is the sound of C? Ka, ka, ka. So ka for cake, ka for cake. Okay, then I can go another picture. What is the sound of C? Ka, ka, ka. So ka for cow, ka for cow, ka for cow. Okay, go another picture. Carrot. So what is this? Carrot. C for ka, ka, ka for carrot, ka for carrot, ka for carrot. Okay, thank you. Bhalo thaki. Bye.